বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নতুন একটা ভিডিও দেব। দেখুন আমাদের একটা ফার্ম, যে ফার্মে আমি থাকি। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে ফিটের একটা হপার। এখানে এই যে দেখেন, এই মোটর দ্বারা খাদ্য আসার পর এখানে পড়ে। এই যে তারা একটু লাইটিং দিই। হ্যাঁ, এই যে খাদ্য দেখতে পাচ্ছেন, খাদ্য এখান থেকে নামে। এই যে একটা লাইন, খাদ্যের লাইন, এটা অনেক লম্বা লাইন, ওই মাথা পর্যন্ত। এই যে বাটিতে খাদ্য, এই যে মুরগি খাচ্ছে, দেখতে পাচ্ছেন, মুরগি খাচ্ছে খাদ্য। অনেক সুন্দর, সব কিছু অটো সিস্টেম, অনেক সুন্দর। আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই যে হচ্ছে আপনার পানির লাইন। ওই দেখুন আপনি, ওই যে মুরগি পানি খাচ্ছে, দেখা যায়, এই যে পানি খাচ্ছে মুরগি। বাড়তি কোনো পানি অপচয় হবে না, মুরগি যতটুকু খাওয়ার দরকার অতটুকুই খাবে, আর বেশি পানি আর যাবে না। এটা আমার নতুন পেজ, সবাই ফলো দিয়ে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পাবেন। আপনারা কি জানতে চান সেটা বলবেন, সেই ভিডিও আমি করে দেখাবো। এই যে আমাদের ফার্ম দেখতে পাচ্ছেন, বাচ্চাটা অনেক ছোট ছোট বাচ্চা। এই যে বাচ্চা, এই যে অনেক ছোট বাচ্চা। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ভিডিওটা শেয়ার করবেন।